students, welcome to my channel and you are watching the ultimate English teacher and lecturer. Today in this video I will discuss about the grammar in use portion of the story A Day in the Zoo written by Gerald Durrell. Aaj ami tomader A Day in the Zoo class 9 West Bengal boarder A Day in the Zoo story which is written by Gerald Durrell ei story tir grammar in use portion अर्थात ग्रामर इन यूज जो टेक्सुअल ग्रामर इन यूज पोर्शन आज है से पोर्शन विविडलि डिसकस करब सो तुम्हरा मन दिए शोनो ग्रामर इन यूज क्लासिफाई दि अंडरलाइन एडवर्ब्स अकॉर्डिंग टू देयर फंक्शंस इन द चार्ट गिवन बिलो ट्रेव ऑलरेडी डन द जॉब ए हियर ऑलरेडी इज द एडवर्ब Bappa can go anywhere for his work. So anywhere is the adverb here. Pooja often comes to my place. Often is the adverb here. Nagi sings sweetly. Sweetly is the adverb here. But which type of adverb? Look it here. Sweetly is the adverb of manner. Already is the adverb of time. Anywhere is the adverb of place. And often is the adverb of frequency. Okay, so next exercise 5. Underline the clause in the following sentence and state what kind of clauses they are. As he was not there, I spoke to his brother. So the red color portion is the adverbial clause, as he was not there. The house where Najrul was born is in Chirulia. So where Najrul was born, this portion is the adverbial clause. She said that she would return soon. That she would return soon. Here, that she would return soon is the noun clause. Have you read the book which you borrowed from me? Jeti tumi amar kach theke dhar niyechhile. Which you borrowed from me is the adjective clause. Next. Exercise 6. Identify the following sentence as simple complex compound sentence. He is too tired to walk alone. This is a simple sentence. Trev, a friend who lives in Mumbai. Kani who diye J Mumbai te thake. That's why guye bola holo eta complex. Priyam wrote a letter but he got no reply. এখানে অ্যান্ড বার্ড সো ইত্যাদি দিয়ে যখন জয়েন করা থাকবে তখন সেটা কম্পাউন্ড সেন্টেন্স ফোর বিং ইল আই কুড নট অ্যাটেন্ড স্কুল অসুস্থ হয় আমি স্কুলে যোগদান করতে পারলাম না এটা পার্টিসিপল আছে আমি সেটা সিম্পল সেন্টেন্স শি টোল্ড মি দ্যাট শি উড এন্টার আ হাউস উইচ ইজ বিলিভ টু বি হন্টেড হিয়ার ইট ইজ আ কমপ্লেক্স সেন্টেন্স বিকজ উইচ ইজ বিলিভ টু বি আ হন্টেড উইচ দিয়ে করা আছে ঘুরিয়ে দ্যাটস ওয়াই ইট ইজ আ কমপ্লেক্স সেন্টেন্স দি সান শাইন্স ব্রাইট অ্যান্ড দি ফ্লাওয়ার্স ব্লুম সান শাইন্স ব্রাইটলি উজ্জ্বলভাবে আলো দেয় অ্যান্ড ফ্লাওয়ার্স ব্লুম ফুল ফোটে এই দুটোকে দেখো যুক্ত করেছে অ্যান্ড দিয়ে দ্যাটস ওয়াই দিস ইজ আ কম্পাউন্ড সেন্টেন্স অ্যান্ড বার্ড সো এগুলি দিয়ে কানেক্ট করা হলে কোনো সেন্টেন্সকে জয়েন করা হলে সেটা হবে কম্পাউন্ড সেন্টেন্স কম্পোজিশন এক্সারসাইজ 7 This is a composition portion. Write a letter to the headmaster or headmistress of your school within 100 words, seeking leave of for 3 days to visit your ailing grandfather or grandmother. তুমি তোমার অসুস্থ হয়ে যাওয়া ঠাকুরমাকে দেখতে যাবে সেই জন্য তুমি 3 দিনের ছুটি চেয়ে তোমার স্কুলের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা মহাশয়ের কাছে চিঠি লেখো সো দি লেটার ইজ উইল বি লাইক দ্যাট ফার্স্ট ইউ হ্যাভ টু স্টার্ট লাইক দি স্যালুটেশন অ্যাট দি লেফট পোর্শন টু দি হেডমাস্টার অর হেডমিস্ট্রেস খেসিরা হাই স্কুল মালদা ওয়েস্ট বেঙ্গল এখানে নিচে তোমরা যে যার স্টুডেন্টরা তোমাদের নিজের যে স্কুল আছে সেই স্কুলের অ্যাড্রেস পুট করবে সাবজেক্ট সাবজেক্টের জায়গায় মিডলে লিখবে লিভ অফ অ্যাবসেন্স ওকে লিভ অফ অ্যাবসেন্স আচ্ছা ছুটির জন্য লিভ চাইছি অর্থাৎ আমি অ্যাবসেন্স অনুপস্থিতি থাকার জন্য লিভ চাইছি স্যার ম্যাডাম আই বেগ টু স্টেট দ্যাট আমি আপনার কাছে প্রার্থনা জানাচ্ছি যে আই সুনির্বাণ ঝা আমি সুনির্বাণ ঝা ইজ অ্যান অবিডিয়েন্ট স্টুডেন্ট অফ ইউর স্কুল আপনার বিদ্যালয়ের একজন অনুগত ছাত্র আই রিড ইন ক্লাস 9 আমি ক্লাস 9 পড়ি সেকশন বি অ্যান্ড মাই রোল নাম্বার ইজ 28 এবং আমার রোল নাম্বার হলো 28 উইথ ডিউ রেসপেক্ট সম্মানের সাথে আই ইনফর্ম ইউ দ্যাট আমি আপনাকে জানাচ্ছি যে আই উইল নট বি এবল টু অ্যাটেন্ড মাই ক্লাস ফ্রম 5/8/2020 টু 10/8/2020 যে আমি স্কুলে যোগদান করতে পারবো না 5/8/2020 থেকে 10/8/2020 পর্যন্ত আই উইশ টু গো হোম টু সি মাই গ্র্যান্ড মাদার আমি আমার ঠাকুরমাকে দেখতে যেতে চাই ফর হার সেভিয়ার ইলনেস কারণ তিনি খুবই অসুস্থ
she has been suffering from cerebral attack, যেটাকে ব্রেন স্ট্রোক বলা হয়। তিনি ব্রেন স্ট্রোক বা সেরিব্রাল অ্যাটাক হয়েছে তার, তিনি সেই রোগে ভুগছেন ফর লাস্ট টু ডেইজ, গত দুই দিন ধরে। অ্যান্ড মাই ফ্যামিলি ওয়ান্টস মাই হেল্প, এবং আমার পরিবারের আমার সাহায্যের প্রয়োজন। নেক্সট প্যারা, সো দেয়ার ফোর আই রিকোয়েস্ট ইউ টু গ্র্যান্ড মাই লিভ অফ অ্যাবসেন্স, তাই আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি আমার এই ছুটিটি, তিন দিনের ছুটিটি মঞ্জুর করার জন্য, ফর দোজ ডেইজ, সেই দিনগুলির জন্য। অনলি সো দ্যাট যাতে আই ক্যান ভিজিট মাই এলিং গ্র্যান্ডমাদার, আমি আমার অসুস্থ ঠাকুরমাকে দেখতে যেতে পারি। থ্যাংকিং ইউ, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। ইউর সিনসিয়ারলি, আপনার অনুগত সুনির্বাণ ঝা, ভিলেজ প্লাস পিও কেশিলা। মানে যে স্টুডেন্ট আছে এখানে, স্টুডেন্ট তার নিজের নাম পুট করবে, তার নিজের অ্যাড্রেস পুট করবে। ওকে, সুনির্বাণ ঝা, ভিলেজ পিও কেশিরা, মালদা। এখানে যে স্টুডেন্ট থাকবে সে নিজের অ্যাড্রেসটা পুট করবে। এক্সারসাইজ 8, রাইট আ লেটার টু ইউর ফ্রেন্ড উইদিন 100 words, তোমার বন্ধুর কাছে 100টি শব্দের মধ্যে চিঠি লেখো। নারেটিং ইউর এক্সপিরিয়েন্স অফ ভিজিটিং আ ওয়াইল্ড লাইফ স্যাংচুরি, তুমি এক ওয়াইল্ড লাইফ স্যাংচুরি অর্থাৎ বন্যপ্রাণী সংরক্ষণাগারে তুমি ভ্রমণ বেড়াতে গিয়েছিলে, কোনো রিজার্ভ ফরেস্ট বা ওয়াইল্ড লাইফ স্যাংচুরি যেখানে বন্যপ্রাণীদের লাইফ দেখতে পাওয়া যায়, বন্যপ্রাণীদের, সে সম্পর্কে বর্ণনা করো। ডিয়ার জয়, প্রিয় জয়, আই রিসিভড ইউর লেটার ইয়েস্টারডে, আমি গতকাল তোর চিঠি পেয়েছি। আই উইশ ইউ আর ওয়েল, আমি আশা করছি তুই ভালো আছিস। টুডে আই শ্যাল রাইট টু ইউ অ্যাবাউট মাই এক্সপিরিয়েন্স অফ ভিজিটিং রায়গঞ্জ ওয়াইল্ড লাইফ স্যাংচুরি, আজ আমি তোকে আমার যে অভিজ্ঞতার কথা বর্ণনা করব যখন আমি রায়গঞ্জের বন্যপ্রাণী সংরক্ষণাগারে গিয়েছিলাম। দিস ফেমাস স্যাংচুরি ইজ সিচুয়েটেড নিয়ার রায়গঞ্জ, এই বিখ্যাত বন্যপ্রাণী সংরক্ষণালয়টা রায়গঞ্জের কাছেই অবস্থিত, টাউন ইন দি উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট, উত্তর দিনাজপুর জেলা, ইন দি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবাংলায়। ইট ইজ অলসো পপুলার নোন অ্যাজ কুলিং বার্ড স্যাংচুরি, এটাকে এটা কুলিং বার্ড পাখির পক্ষীরালয় নামে এটি বিখ্যাত। বিকজ দি রিভার অফ সেম নেম কুলিক ফ্লোস অ্যারাউন্ড দি স্যাংচুরি, কাউনিং সংরক্ষণালয়ের পাশ দিয়ে বা পক্ষীরালয়ের পাশ থেকে কুলিক নামক একটি নদী প্রবাহিত হয়েছে। ইউ উইল বি প্লিজ টু সি স্পিসিস লাইক, এখানে তুমি বিভিন্ন জাতের পাখি দেখতে পাবি, যেমন বা গাছও দেখা যায়, যেমন কাদাম, জারুল, শিশু অ্যান্ড ইউক্যালিপটাস, এই বিভিন্ন ধরনের গাছ এখানে দেখতে পাওয়া যায়। ইউ উইল ফাইন্ড কাইটস, তুমি এখানে চিলও দেখতে পাবে, ফ্লাই ক্যাচার্স, মানে ফ্লাই ক্যাচার্স মানে অনেকটা শঙ্খ চিলের মতো যারা উপরে উড়ে উড়ে মাছ শিকার করে, আহুলস, প্যাঁচা, কিংফিশার, মাছরাঙা, উডপেকার, গাড়ি টুকরা, হ্যাঁ, ড্রঙ্গুস, দিস ইজ ওয়ান টাইপ অফ বার্ড, অ্যান্ড আদার রেসিডেন্ট বার্ডস অ্যাট দি স্যাংচুরি, এবং অন্য অন্য পাখিদের। দেয়ার ফোর আই উড লাইক টু সাজেস্ট ইউ, আমি তোকে সাজেস্ট করতে চাই যে এই স্যাংচুরিটি ইফ ইউ ভিজিট টু ভিজিট দি স্যাংচুরি, আই হ্যাড আ ভেরি গুড এক্সপিরিয়েন্স টু গো দেয়ার, আমি সেখানে গিয়ে আমার খুবই ভালো অভিজ্ঞতা হয়েছে। জয় কর্মকার, ভিলেজ প্লাস পিও, মালদা, ওয়েস্ট বেঙ্গল, এখানে তুমি তোমার নিজের অ্যাড্রেসটাকে ভালো করে পুট করতে পারো।